নমস্কার বন্ধুরা, আমি ডক্টর পঞ্চমী। আজকে হোমিওপ্যাথি মেডিসিন ইপিকাকে সম্পর্কে কিছু আলোচনা করব। এর চারিত্রিক লক্ষণ, এর ব্যবহার ও মাত্রাই হলো আজকের আলোচ্য বিষয়। ইপিকা যে সমস্ত রোগীদের বমি বমি ভাব ও বমি করার ইচ্ছা থাকে, সবসময় যেন মনে হয় বমি করার টেন্ডেন্সি, এবং বমি করার পরেও যেন মনে হয় আরও বমি হবে, সেই ক্ষেত্রে ইপিকাল একটি বিশেষ মহা ঔষধ। এবং এই সমস্ত রোগীদের বিশেষ করে জিভ খুবই পরিষ্কার হয়, এটি একটি বিশেষ চারিত্রিক লক্ষণ হিসেবে ধরা হয় ইপিকা মেডিসিনের ক্ষেত্রে। যে সমস্ত ব্যক্তিদের শুধু বমি না, তার সঙ্গে পেট কামড়ানো ও সারা শরীরে যেন খচখচানি যন্ত্রণা হচ্ছে এবং মল সবুজ রঙের থুতুর মতন বেরোয়, সেটাও একটা ইপিকাকে লক্ষণ হিসেবে ধরা হয়। এছাড়া শিশুদের ক্ষেত্রে যদি অনিয়মিত খাবার খাওয়ার ফলে যদি পেটের সমস্যা হয় এবং তার সাথে যদি বমি থাকে, তাহলেও এটি ইপিকাকে লক্ষণ হিসেবে ধরা হয়। বিশেষ করে দেখা যায় যে কোনো রোগের মধ্যে যদি বমি বমি ভাব থাকে, তাহলে বোঝা যাবে যে এটি একটা ইপিকাকে। এছাড়া অনিয়মিত খাওয়ার ফলে যদি অজীর্ণ, অম্বল এবং পেটের যন্ত্রণা হয় তাহলে, এবং তার সাথে যদি বমি বমি ভাব থাকে, তাহলে এটি ইপিকাকে চারিত্রিক লক্ষণ হিসেবে ধরা হয়। সকালবেলা খুব গরমে বা রাত্রিবেলা খুব ঠান্ডায় যাদের আমাশার রোগ হয়, সেটিও একটি ইপিকাকে লক্ষণ হিসেবে ধরা হয়। এছাড়া যাদের বুকের মধ্যে যদি সর্দি জমে থাকে এবং শ্বাস নিতেও কষ্ট হয় এবং মাথা নিচু করলে বমি আসে এবং নাভির মধ্যে কেমন একটা যন্ত্রণা বোধ করে, সেটিও ইপিকাকে লক্ষণ হিসেবে ধরা হয়। এছাড়া শিশুদের ক্ষেত্রে যদি উদারাময় হয় এবং সেটি যদি সবুজ রঙের মল বেরোয়, সেটি কিন্তু ইপিকাকে লক্ষণ হিসেবে ধরা হয়। এছাড়া যদি জ্বরের সাথে যদি বমি বমি ভাব থাকে, সেটিও একটি ইপিকাকের লক্ষণ। যারা ধরো নড়লে চললে যদি পেটের মধ্যে যন্ত্রণা অনুভব করে এবং তাদের যদি পিপাসা পায় ও শ্বাস এবং মুখের মধ্যে কেমন একটা দুর্গন্ধ বোধ হয় এবং বমি ভাব থাকে, সেক্ষেত্রেও বোঝা যাবে এটি একটি ইপিকাকের লক্ষণ। ইপিকা বিশেষ করে বমির জন্য মহা ঔষধ। যদি খুব বমি হয়, ধরুন যদি খুব পরিমাণে খাদ্য খাওয়ার ফলে বা অপরিপক্ক খাওয়ার ফলে যদি অজীর্ণ, অম্বল হয়, তার সাথে যদি পেটের যন্ত্রণা হয় এবং বমি ভাব থাকে, সেক্ষেত্রে ইপিকা একটি খুবই ভালো ওষুধ হিসেবে কাজ করে। এছাড়া যদি মাংস জাতীয় জিনিস খেলে বা মিষ্টি জাতীয় জিনিস খেলে বা আমিষের যে কোনো জাতীয় জিনিস খাওয়ার ফলে এবং রিচ জাতীয় খাবার খাওয়ার ফলে যদি পেটের মধ্যে প্রচণ্ড ব্যথা এবং তার সাথে যদি বমি হয়, সেক্ষেত্রে ইপিকাক দেওয়া যেতে পারে। কিন্তু তার মধ্যে লক্ষ্য রাখতে হবে যে রোগীর জিভ পরিষ্কার আছে কিনা। যদি রোগীর জিভ পরিষ্কার থাকে, তাহলে ইপিকাক একটি খুবই ভালো ওষুধ হিসেবে কাজ করে। যদি গা বমির সাথে যদি পায়খানা এবং জ্বর থাকে, তাহলে ইপিকাকে 200 CH দিলেই রোগী যথেষ্ট আরাম পায়। হাঁপানি এবং বুকের মধ্যে যদি সর্দি বসে যায় এবং সেই মধ্যে যদি টান আসে ও শ্বাস নিতে না পারলে এবং তার সাথে যদি বমি হয়, সেক্ষেত্রেও ইপিকাক খুবই মহা ওষুধ হিসেবে কাজ করে। এক্ষেত্রে ইপিকাক 30 খুবই ভালো ওষুধ হিসেবে কাজ করে। এছাড়া বঙ্কাইটিস কাশির ক্ষেত্রেও, অর্থাৎ যদি একটু ঠান্ডা লাগার ফলে যদি রোগীর বুকে সর্দি বসে যায় এবং সর্দি বসার ফলে যদি কাশতে কাশতেও যদি সর্দি না ওঠে, সেক্ষেত্রে ইপিকাক 30 খুব ভালো মেডিসিন হিসেবে কাজ করে। এছাড়া মাথা যন্ত্রণা, শিরপীড়া, এই সমস্ত ক্ষেত্রে ইপিকাক একটি খুব ভালো মেডিসিন। ধরুন যদি মাথার যন্ত্রণা হচ্ছে, সেই যন্ত্রণা যদি খুলি থেকে আস্তে আস্তে দাঁতে ও জিভে আসে, সেক্ষেত্রে যদি বমি বমি ভাব থাকে, তাহলে ইপিকাক দিলেই সেই রোগের যথেষ্ট নিরাময় হতে পারে। এছাড়া যদি যে কোনো জ্বরের ক্ষেত্রে যদি বমি হয় এবং তার সাথে যদি নাক ও মুখ থেকে যদি রক্ত ওঠে, সেক্ষেত্রে ইপিকাক খুব ভালো একটি মেডিসিন হিসেবে কাজ করে। যদি দেহের কোনো অংশ থেকে যদি রক্ত বের হয়, অর্থাৎ নাক, মুখ, জরায়ু বা মলদ্বার থেকে যদি রক্ত বের হয়, সেক্ষেত্রে যদি রোগীর বমি ভাব থাকে, তাহলে ইপিকাক খুবই ভালো মেডিসিন হিসেবে সেখানে কাজ করে। শিশুর ডায়রিয়াতে বা যদি অনিয়মিত খাবার ফলে যদি পেটে প্রচণ্ড ব্যথা হয় এবং তার সাথে যদি বমি হয়, সেক্ষেত্রে ইপিকাক খুব ভালো কাজ করে। এছাড়া দাঁত ওঠার সময় বা
যদি শিশুর অনিয়মিত খাদ্য খাওয়ার ফলে যদি পেটের কষ্ট হয় এবং যদি সবুজ পায়খানা হয়, সেক্ষেত্রে ইপিকাপ একটি মহা ওষুধ হিসেবে কাজ করে। এছাড়া কোনো মোটা ব্যক্তি যদি গরমকালে এবং বর্ষাকালে বিশেষ করে অসুস্থ থাকে এবং যাদের যদি হাঁপানি রোগ থাকে, তারা যদি শ্বাস নিতে না পারে এবং বুকের মধ্যে যদি সরসর শব্দ হয়, সেক্ষেত্রেও কিন্তু ইপিকাপ খুব ভালো কাজ করে। শিশুদের হুপিং কাশিতে ইপিকাপ একটি মহা ওষুধ হিসেবে কাজ করে। এই হুপিং কাশির ক্ষেত্রে শিশু শক্ত ও নীল বর্ণের হয়ে যায় এবং তার সাথে বমি ও নাক মুখ থেকে রক্ত বের হয়। এছাড়া শিশুর হুপিং কাশিতেও কিন্তু ইপিকাপ খুব ভালো কাজ করে। যদি হুপিং কাশিতে যদি শিশু শক্ত ও নীল বর্ণের হয়ে যায় এবং নাক মুখ থেকে যদি রক্ত বেরায়, তার সঙ্গে যদি বমি হয়, সেক্ষেত্রে যদি ইপিকাপের সমস্ত চারিত্রিক লক্ষণগুলো যদি মেলে এবং শিশুর যদি জিভ পরিষ্কার হয়, সেক্ষেত্রে ইপিকাপ মেডিসিনটি খুবই কার্যকারী একটি মেডিসিন হিসেবে কাজ করে। আজকের জন্য এইটুকুই। আবার একটি ভিডিওতে হোমিওপ্যাথি মেডিসিন সম্পর্কে আলোচনা করতে আসবো। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।